Hello dear students, teachers and video viewers. Welcome back to Smooth English. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমার এই চ্যানেলটিতে তোমাদের নতুন কারিকুলাম অন্তর্ভুক্ত বইটিকে সহজ ও সাবলীল ভাষায় শুদ্ধ উচ্চারণে তুলে ধরার চেষ্টা করেছি। সুতরাং যারা এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দাও। চলো তাহলে ক্লাসটি শুরু করি। আজ আমরা এক্সপেরিয়েন্স 2 নেচারস টেপস্ট্রি এর অ্যাক্টিভিটি 2.1.1 নিয়ে আলোচনা করব। নেচারস টেপস্ট্রি এক্সপেরিয়েন্সটিতে মূলত আলোচনা করা হয়েছে কম্পিটেন্সি 5 নিয়ে। তো কম্পিটেন্সি 5 কি তা আমরা একটু জেনে নেই। Ability to appreciate aesthetics in English literary text and to internalize aesthetic value in one's own articulation. ইংরেজি সাহিত্য পাঠে নান্দনিকতা উপলব্ধি করার এবং নিজের বক্তব্যে নান্দনিকতার মানকে স্পষ্টভাবে ফুটিয়ে তোলার দক্ষতা। তো আমরা প্রথমেই জেনে নিই নেচারস টেপস্ট্রি বলতে আসলে কি বোঝাচ্ছে। সহজ বাংলায় এর অর্থ হলো প্রকৃতির সৌন্দর্য বা প্রকৃতির কারুকার্য। এটাকে যদি সংক্ষেপে তুলে ধরি তাহলে এমনটা দাঁড়ায় যে আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রাকৃতিক বিভিন্ন উপাদানই এক্সপেরিয়েন্স 2 তথা নেচারস টেপস্ট্রি এর প্রধান আলোচ্য বিষয়। যেমন নদীনালা, গাছপালা, পাহাড় পর্বত, সাগর মহাসাগর কিংবা রাতের আকাশে উজ্জ্বল নক্ষত্রমালা। এরপর রয়েছে সূর্যাস্ত, সূর্যোদয়, মেঘ, বৃষ্টি কিংবা শীতকালে ভোরের মিষ্টি আলো। এসব প্রধান প্রধান উপাদান সমূহই আমাদের প্রকৃতিকে কারুকার্যময় করে তুলেছে, যা সাহিত্য রচনায়, বিশেষ করে কবিতা রচনায় অত্যন্ত নান্দনিকতার সাথে কবিরা তুলে ধরেছেন। তাই প্রকৃতির মধ্যেই কবিরা সাহিত্যের উপাদান খুঁজে পান। যেমন কবি আলফ্রেড লর্ড টেনিসন তার বিখ্যাত কবিতা ক্রসিং দ্য বারে সূর্যাস্তের দৃশ্যকে জীবন ফুরিয়ে যাওয়ার প্রতীক হিসেবে তুলে ধরেছেন। আরেকজন কবি জন কিটস তার বিখ্যাত কবিতা অন দ্য গ্রাসহপার অ্যান্ড ক্রিকেটে ঘাসফড়িংকে গ্রীষ্মের আগমনী বার্তা হিসেবে তুলে ধরেছেন। কিংবা আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর মানব জীবনকে বয়ে চলা নদীর সাথে তুলনা করেছেন। এভাবেই প্রকৃতির সৌন্দর্যকে কবিরা তাদের কাব্য রচনায় মেলে ধরেছেন। এই বিষয়গুলোকে নিয়েই নেচারস টেপস্ট্রি এক্সপেরিয়েন্সটি সাজানো হয়েছে। চলো তাহলে আমরা অ্যাক্টিভিটি 2.1.1 এর নির্দেশনাটি পড়ে নিই। Look at the following illustrations and describe them in your own words. নিচের ছবিগুলো দেখো এবং নিজের ভাষায় তা বর্ণনা করো। Also write how you feel on those situations. এবং এসব পরিস্থিতিতে তুমি কেমন বোধ করো তা লেখো। অ্যাক্টিভিটি 2.11 এর তৃতীয় পর্বে আজ আমরা কভার করেছি আ স্টর্মি নাইট। এখানে একটি ছবি দেখতে পাচ্ছি, এই ছবিটিকেই বর্ণনা করতে বলা হয়েছে। তো চলো তাহলে আমরা আমাদের শিটে ফিরে যাই। আ স্টর্মি নাইট একটি ঝড়ের রাত। মাই ডিসক্রিপশন আমার বর্ণনা। দ্য ইলাস্ট্রেশন মানে এই ছবিটি। দ্য ইলাস্ট্রেশন ডেপিক্টস আ ভায়োলেন্ট স্টর্ম উইথ থান্ডার অ্যান্ড লাইটনিং অ্যাট নাইট। ছবিটি রাতের বেলার এক ভয়ঙ্কর বজ্রঝড়কে বর্ণনা করছে। ভায়োলেন্ট স্টর্ম উইথ থান্ডার অ্যান্ড লাইটনিং অর্থাৎ ভয়ঙ্কর বজ্রঝড়। I can see that the sky has darkened and black clouds have gathered. আমি দেখতে পাচ্ছি যে the sky has darkened আকাশ অন্ধকার হয়ে গেছে and the black clouds have gathered এবং কালো মেঘ আকাশে জমেছে। A violent storm has arisen এক ভয়ঙ্কর ঝড় উঠেছে with strong gusts of wind blowing all around অর্থাৎ চতুর্দিকে তীব্র ঝড়ো বাতাস বইছে। Tree tops are swaying to and fro এই যে গাছের আগালগুলো আছে, গাছের মাথাগুলো কি করছে? Swaying to and fro এদিক সেদিক দুলছে। The devastating storm shatters the roofs of houses and uproots the biggest trees. The devastating storm shatters এই ভয়ঙ্কর ঝড় চূর্ণ বিচূর্ণ করে দেয় the roofs of houses ঘরের ছাদগুলোকে। অর্থাৎ টিনের যে ঘরগুলো আছে দেখি আমরা গ্রামে, সেই টিনের চালনাগুলো কিন্তু বড় বড় ঝড়গুলোতে উড়ে যায়। Every year, storms and cyclones devastate many parts of our country and damage the lives, crops and animals. প্রত্যেক বছর এই ঘূর্ণিঝড় এবং সাইক্লোন ডেভাস্টেট করে ধ্বংস করে দেয় many parts of our country আমাদের দেশের অনেক অংশকে and damage the lives, crops and animals. প্রাণীদের জীবন বা শস্য এবং মানুষের জীবনকে বিপন্ন করে দেয়। Actually, a stormy night is a night of horror and destruction. প্রকৃতপক্ষে ঝড়ের রাত হচ্ছে ভয়ঙ্কর এবং ধ্বংসাত্মক। My feelings আমার অনুভূতি। When I was 10, I experienced a stormy night that frightened me. যখন আমার বয়স 10 তখন আমি একটা ঝড় এক্সপেরিয়েন্স করেছিলাম, অর্থাৎ ঝড় দেখেছিলাম যেটা আমাকে বেশ ভয় পাইয়ে দিয়েছিল। I think stormy nights are really dreadful and terrible. আমার মনে হয় ঝড়ের রাতগুলো বেশ ভয়ঙ্কর। Although যদিও we do not have authority over our nature's power, যদিও আমাদের প্রকৃতির শক্তির উপর কোনো কর্তৃত্ব নেই, we will, however, be helpful to our poor country people. যাই হোক, আমাদের যে দরিদ্র জনগোষ্ঠী রয়েছে তাদের প্রতি সহযোগী মনোভাব রাখতে হবে and also take precautionary measures এবং অবশ্যই পূর্ব সতর্কতামূলক পদক্ষেপ গ্রহণ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের
2.1.1 এর লেসনগুলো এখানে শেষ করছি। আমরা পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি